ওয়েলকাম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। নতুন বলতে এর আগেও ভিডিওটা করেছি, আমার সঠিকভাবে মনে পড়ছে না, তবে আবার রিকোয়েস্ট এসছে ভিডিও বানানোর জন্য। তো এই দেখতে পাচ্ছ, একটা কাঠি নিয়েছি। তো এটা ভিডিওর নাম হচ্ছে নোজ ওপেন স্পেস হেঁচি, মানে কাঠি দিয়ে নাকে বেটা একটু চুলকাবো, তারপর চুলকে হেঁচি আসবে, যখন হেঁচিটা দেবো। অ্যান্ড ওয়েটিং চ্যালেঞ্জিং ভিডিও, ঠিক আছে? এটা রিকোয়েস্ট ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও। তাই এটা একজন আমাকে রিকোয়েস্ট করেছে যে ভিডিওটা বানানোর জন্য, যে এই ভিডিওটা বানিয়ে পোস্ট করো, ভিডিওটা দাও। তো আমি তো সময় পাচ্ছিলাম না, যাই হোক। তো এখন তো একটু করে একটু ভিডিও দেওয়া উচিত, অনেকদিন ভিডিও দিই না। তোমাদের তো ইচ্ছা করে আমার ভিডিও দেখতে, না? এতটাই ভালোবাসো তোমরা আমাকে, তার জন্য তো বলছো একটা ভিডিও আপলোড করো। তো আশা করি এই ভিডিওটা তোমাদের সবাই ভালো লাগবে। তো এটা হ্যাচি স্পেস হ্যাচি ভিডিও, নোজ ওপেন স্পেস অ্যান্ড ওয়েটিং চ্যালেঞ্জিং ভিডিও। হেঁচি ভিডিও মানে হেঁচি দিতে হবে, এটা নাকের ভিতর বলে চুলকাবো, তার হেঁচে আসবে, হেঁচেটা দেবো। তো জানি না ভিডিওটা কেমন হবে, কতটা পারবো, চেষ্টা করব তোমাদের জন্য চেষ্টা করবো ভিডিওটা বানানোর ভালোভাবে। আর আমিও আশা করি তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। এটা খুলে আসছে, ফুল ওয়াচ করে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভিডিওটা স্কিপ করবে না, কেটে দেখবে না, ঠিক আছে? তোমাদের জন্য একটা রিকোয়েস্ট ভিডিও, কিন্তু চ্যালেঞ্জিং ভিডিও। তবে সময় নষ্ট করবো না, সময় নষ্ট না করে ভিডিওটা বানাই, বেশি বড় করবো না, ছোটোর মধ্যেই ইচ্ছা আছে ভিডিওটা বানানো। এখন যাই না, এটা না খুলে যাচ্ছে, বুঝলে তো? যে দেখো লুজ হয়ে গেছে। টাইট করলাম, যাই না সেটা আসবে কিনা। বাবা, এটা যে যখন নাকি করছি না, যা কেমন লাগছিল না অনুভূতি বলে আর বোঝাতে পারবো না। যা লাগছিল না, এটা নাকে বেটার যখন বলছি, গা ছিঁড়ে উঠছিল। তো এই কাপড়টা নিয়েছি হেঁচে আসবে মুখে দেওয়ার জন্য, যেহেতু আমি বাইরে কোথাও বসিনি, যেহেতু ঘরে বসে ভিডিওটা বানাচ্ছি খাটে বসে, তার জন্য কাপড়টা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আবার দিচ্ছি, যখন নাকটা চুলকাচ্ছে, যখন গা চিনচিন করছে। চুপ সবাই চুপ, আর নাক চুলকাবো, হেঁচে দেবো। কেউ হাসবে না, শুধু ভিডিওটা দেখবে ফুলজ করে, আর লাইক করবে আর শেয়ার করবে, হাসবে না, ঠিক আছে? গা ঝিনঝিন করে এক্ষুনি চলে লাগে। নাকের তো ছিন্নও বেরিয়েছে, ভিতরে ময়লা থাকে না নাকের মধ্যে, এটা করি।
এভাবে পাশেরটা করি। দেখেছো চোখ দুটো কেমন হয়ে গেছে, দেখেছো? নাটুতে একটা চুল কাটছি না, ওই জন্য চোখ দুটো এরকম হয়ে গেছে। রুকো রুকো রুকো, এত তাড়াহুড়ো করো না, আস্তে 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 কাজ করো। বেশি তাড়াহুড়ো করলে নাকে খোঁচা লেগে যাবে। রুকো রুকো, দাঁড়াও, সামালকে ধীরে ধীরে কাজ করো, এত তাড়াহুড়ো করো না। আর করবো না বাবা, কড়াই হেঁচে দিলাম। এই পাড়িতে মানে 3 বার দিয়েছি, এই পাড়িতে 2 বার দিয়েছি, আরেকবার এই পাড়িতে দিই। দেখুন না, তুলিটা কালো হয়েছে ময়লায়। এটা লাস্ট, এটা লাস্ট, এটা লাস্ট, ঠিক আছে, এটা শেষ, এটা লাস্ট, আর করবো না। বাবা নাকে ব্যথা চুলকালে যা লাগে না। জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগবে, জানি না, কিন্তু ভিডিওটা তো আমি মন থেকে বানালাম তোমাদের জন্য। তোমাদের রিকোয়েস্ট ছিল এই ভিডিওটা বানানোর জন্য, আপলোড করার জন্য। ভিডিওটা আমি আজকে বানাচ্ছি। রাত বাজে কয়টা? 7টা বাজে, 7 মিনিট হয়েছে ভিডিওটা, 7 মিনিট, 7.5 মিনিট হয়েছে, রাত 7টা বাজে, ঠিক আছে। ভিডিওটা বানাতে 7.5 মিনিট হয়েছে। এবার এই ভিডিওটা এখানে বন্ধ করব, বন্ধ করে এডিট করে রাখবো। কালকে সকালে ভিডিও ছাড়াবো, কালকে পেয়ে যাবে দুপুরের মধ্যে। ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। আর যে যেখান থেকে তোমাদের অমূল্য সময়টাকে নষ্ট করে আমার ভিডিও দেখছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবে আর ফুল ওয়াচ করে দেখবে, ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে। বাই, টাটা।